আজকে চিকেন রান্না করতেছিলাম, তো রান্না করার সময় চিন্তা করলাম একটু ভিডিওটাও করে নিই। তো এই যে চিকেনটা কষাচ্ছি মশলা দিয়ে, এবার কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আলু আর জল দিয়ে দেবো। দেওয়ার পর রান্নাটা হয়ে যাওয়ার পর খাওয়ার চিন্তা করতেছি, কিন্তু খেতে পারবো কিনা জানি না, খুব জ্বর। হ্যাঁ, আমার ছেলেটা খুব দুষ্টুমিও করতেছে, তাকে নিয়ে রান্না করতে খুবই কষ্ট হয়। চিকেনটার দিকে তাকাচ্ছি আর চিন্তা করতেছি কখন খাওয়া যাবে। মাঝে মাঝে খুব খাবারের যখন কোনো কিছুর ক্রেভিং ওঠে, তখন যতক্ষণ না একটু মুখে পড়ে ততক্ষণ ভালো লাগে না। এই তো আমার রান্নাটা হয়েও গেছে, এবার আমি টেস্ট করব।